শিক্ষা তরঙ্গে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে কিছু পশু পাখি এবং জীবের বিজ্ঞানসম্মত নাম সম্পর্কে বলবো। ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। চলো তাহলে শুরু করি। মানুষ, হোমো সেপিয়েন্স। বানর, ম্যাকাকা মুলাটা। বাঘ, প্যান্থেরা টাইগ্রিস। সিংহ, প্যান্থেরা লিও। ঘোড়া, ইকুয়াস ক্যাবালাস। গরু, বস ইন্ডিকাস। ছাগল, ক্যাপরা হিরকাস। হাতি, এলিফাস ম্যাক্সিমাস। কুকুর, ক্যানিস ফেমিলিয়ারিস। বিড়াল, ফেলিস ডোমেস্টিকা। শিয়াল, ভুলপেস ভুলপেস। কুমির, ক্রোকোডাইলাস নিলোটিকাস। কচ্ছপ, ট্রিওনক্স গ্যাঞ্জিটিকাস। অক্টোপাস, অক্টোপাস ভুলগেরিস। নেক্সট দেখো, আরশোলা, পেরিপ্লানেটা আমেরিকানা। মশা, অ্যানোফিলিস স্টিফেন্সি। মাছি, মুস্কা ডোমেস্টিকা। মৌমাছি, এপিস ইন্ডিকা। সাপ, ন্যাজা ন্যাজা। কুনো ব্যাং, বুফো মেলানোস্টিকটাস। গিরগিটি, ক্যালোটেস ভার্সিকুলার। কেঁচো, মেটাফিরে পোস্থুমা। কাক, করভাস এসপ্লেন্ডেন্স। পায়রা, কলম্বা লিভিয়া। চড়ুই, পেজার ডোমেস্টিকাস। ময়ূর, প্যাভো ক্রিস্টেটাস। ইলিশ, হিলসা হিলসা। রুই, লেবিও রোহিতা। কাতলা, কাতলা কাতলা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।